আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি কিন্তু চলে এসেছি বরাবরের মতো ফ্যামিলি ব্লগের মাধ্যম দিয়ে আপনাদের কাছে জানাতে আমার দিনটি কেমন কাটলো। আর আপনাদের দিনটি কেমন কাটছে এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো হয়তো বা এতক্ষণে অনেকেই বুঝে গিয়েছেন আমাদের ব্যাগ দেখে এবং গোছগাছ দেখে এবং ফাতিহানুরের বাবার ব্যাগ নিয়ে চলে যাওয়া দেখে আমরা একটু বাইরে কোথাও যাচ্ছি, চিটাগংয়ের বাইরে। তো আমরা কোথায় যাচ্ছি হয়তো বা এখন আরও অনেকেই বুঝে ফেলেছেন যে হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কক্সবাজার। আর কক্সবাজারটা আসলে হঠাৎ করেই যাওয়ার প্ল্যানটা করা হয়েছে। এখানে কোনো প্রি প্ল্যান ছিল না বলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ ফাতিহানুরের বাবার হঠাৎ করেই একটু কাজ পড়ে গেল কক্সবাজার, তার জন্যই আমাদের যাওয়া। আর ওখানে যে একটু কিছুদিন থাকবো, কিছুদিন মানে এই যে কয়দিন যতদিন কাজ না শেষ হয় ততদিন। তো তারপর আমরা আবার ফিরে আসবো চট্টগ্রাম। এবং কক্সবাজার এসে আমরা কি মজা করছি এটা তো আপনাদের সাথে শেয়ার না করলে আমার নিজেরও ভালো লাগবে না, আর আপনাদের তো ভালো লাগবেই না, কারণ আপনারা তো সবাই ফ্যামিলি ব্লগকে অনেক বেশি ভালোবাসেন। তো আমরা কিন্তু যারাই আগে কক্সবাজার ঘুরতে আসি অথবা কাজে আসি তারা কিন্তু সর্বপ্রথমে এসে আগে আমরা হোটেলটা বুকিং দেই। তো আমরাও তাই করেছি। তো আমরা হয়তো বা যে হোটেলে উঠেছি এটা হয়তো বা এতক্ষণে অনেকেই বুঝে গিয়েছেন যারা আগে এসেছেন, আর যারা আসেন নাই তাদেরকে বলে দিচ্ছি যে আমরা সিগার্লে উঠেছি তো সিগালে এবার আমি প্রথমবার আসছি, আগে কখনোই আসা হয় নাই, কারণ আগে আমি যতবারই এসেছি ততবারই আমি সি প্রিন্সেসে উঠতাম। এবার প্রথম আমরা সিগালে উঠেছি। তো দেখা যাক সিগালের ওদের সার্ভিসটা কেমন, ওদের রুমগুলা কেমন, এটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যেই আমরা হোটেলটাতে প্রবেশ করে গিয়েছি এবং আমরা সর্বপ্রথম যেটা করব রিসিপশানে যাব। এবং রিসিপশানে যেতে হলেই কিন্তু সিগালে দুই তলায় রিসিপশানটা। আপনি নিচে যাওয়ার পর আপনাকে আপনার লাগেজগুলা ওখানে সার্ভিস যারা আছেন সার্ভিসের এসে তারা সবাই আপনার রুমে নিয়ে যাওয়ার জন্য তারা বসে অপেক্ষা করবে এবং আপনাকে সাহায্য করবে তাদের যথাসম্ভব চেষ্টা করা, মানে মন থেকে যাই হোক, তো আমরা রিসিপশানে ফাতিহানুরের বাবা কাজ করছিল আর আমি আর ফাতিহা বসে একটু ফাতিহার ভিডিও নিচ্ছিলাম আর একটু হোটেলটাকেও আমি একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করছিলাম। তো ফাতিহার বাবা এই যে রিসেপশানে কাজ করছে, মানে রুম কত নাম্বার রুম, কখন উঠতে হবে, কখন এন্ট্রি টাইম, কখন আউট টাইম, এগুলো সব বলে দিচ্ছিল। এবং আরও অনেক মানে কি বলবো সারপ্রাইজ আপনাদের জন্য অপেক্ষা করছে। তো যাই হোক, আমাদের রুম নাম্বার 420 420 জাস্ট আই এম কিডিং, অন্য কোনো মিনিং না। তো আমি দরজাটাকে দেখিয়ে দিলাম এই জন্যই, কারণ আমার পরিচিত অনেকেই আছেন যারা সবাইভাবে তালা দিয়ে তালাটা চাবি দিয়েই খুলতে হয়। তো আমি দেখিয়ে দিলাম যে আসলে না, আমি যে হোটেলে উঠেছি সেটা চাবি দিয়ে না, কার্ড দিয়ে খুলতে হয়। তো যাই হোক, এবং আমি আমার রুমটাকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো আমরা যেহেতু আমি এখন অফ সিজন, যদিও এখন কোনো রকম মানে বেশি ভিড় পাবো না এটা ভেবেই আমরা এসেছিলাম। আর তাই তো বললাম হুট করে প্ল্যান করা ছিল। তো আমরা রুম খালি পেতে আমাদের একটু কষ্ট হয়েছে, তারপরেও বিশেষ অনুরোধে তারা আমাদেরকে একটা রুম দিয়েছে। তো এখানে 3 স্তরের রুম আছে, একটা প্রেসিডেন্ট, একটা ডিলাক্স, একটা নর্মাল। তো আমরা যেটা আছি সেটা ডিলাক্সের, নর্মালটাও না প্রেসিডেন্টটাও না, কারণ একটু তো এক্সপেন্সিভ। আর যেহেতু আমরা কাজ যতদিন শেষ না হবে ততদিন তো আমাদের এখানেই থাকতে হবে, তার জন্যই। তো যাই হোক, আমি রুমটাকে ঘুরিয়ে দেখানোর পর এবার বাথরুমটাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমাদের অনেকের একটু সমস্যা থাকে একটু টয়লেটটা নিয়ে। টয়লেটটা একটু পরিষ্কার ক্লিন না হলে আমাদের খুব প্রবলেম হয়। তো বাথরুমটা মোটামুটি একটা মানে লেভেলে আছে, খুব বড় না, খুব ছোট না, মিডিয়াম। তো সিগারেট থেকে আমাদের আরও অনেক কিছু দেওয়া হয়েছিল। 2টা ব্রাশ, যেহেতু আমরা কাপল বেড নিয়েছিলাম, এখানে 2টা ব্রাশ, একটা চিরুনি, সাবান, একটু পেস্ট, একটু শাওয়ার জেল, একটু শ্যাম্পু, এগুলো আপনার সবই দিবে। আর তার সাথেও আরও একটা জিনিস দেয়, সেটা মানে হেয়ার ড্রায়ার। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, কারণ আমাদের মেয়েদের চুলটা অনেক সময় ভিজা থাকে, যার জন্য আমাদের খুব প্রবলেম হয়। তো এখানে দেখলাম যে হেয়ার ড্রায়ারটা আছে। তো এটা আমাদের মেয়েদের খুব পছন্দের একটা জিনিস, যেটা আমারও।
কারণ হেয়ার ভিজা থাকলে আসলে কোনো কিছুই করা যায় না, চুল তখন খুব প্রবলেম করে। এই যে ফাতিহা, আমরা এখন সুইমিং পুলে যাব। ফাতিহার সাথে ফাতিহার বাবা যুদ্ধ। বুড়ি ফাতিহা, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা এখন সুইমিং পুলে যাব। হ্যাঁ হ্যাঁ যাবো তো, এখন সুইমিং পুলে যাব, গোসল করতে যাব। চলো এই যে দেখো, এখন আমরা নিচে যাব সুইমিং পুলে, গোসল করে আসি। তাড়াতাড়ি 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 আসো। শুকনো কাপড় নিতে হবে তো, আসার সময় কি বলবো? আমি তো আমার শুকনো কাপড় নিচ্ছি, ওখানে তো ড্রেস চেঞ্জ করার জায়গা আছে। এই তোমার পানির পট ওখানে কেন ফাতিহা? তো আমরা হচ্ছে এখন আসার পর আমরা সিগালে উঠছি, তো ওঠার পর আর যেটা হচ্ছে আমরা হচ্ছে এখন সুইমিং পুলে যাব। তো আমি রেডি, ফাতিহানুরও রেডি, এখন আমরা সুইমিং পুলে যাব। তো যেহেতু আমরা খুব শর্ট টাইমে এসেছি, তো শর্ট টাইমে আবার চলে যাব। তো যাওয়ার আগে টুকটাকি আজকে আমরা সুইমিং পুলে গোসল করব, আর একদিন সি বিচে যেয়ে, আজকে আর সি বিচে যাব না। তো আমরা সুইমিং পুলে যে কি মজা করি, কেমন মজা করি, সেটা তো অবশ্যই দেখার জন্য আর এই ফ্যামিলি ব্লগের সাথেই থাকতে হবে। হাই ফাতিহা, সবাইকে হাই। এই যে চলো চলো চলো। Baby. বেবি Baby. বেবি Baby. বেবি Baby. বেবি তো আছে তোমার সাথে। Baby. হ্যাঁ বেবি। Baby. বৃষ্টি, ফাতিহার তাহলে তো ঠান্ডা লেগে যাবে আমরা। Baby. Papa. Papa. তো আমরা চলে আসলাম সুইমিং পুলে আর কি, সুইমিং করার জন্য। আর ফাতিহানুর এবার ফার্স্ট টাইম ও সুইমিং পুলে নামবে, এই জন্য আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম। তো আমি চেষ্টা করলাম যে কিছুটা সময় আমি ওর কথাগুলোও রাখি, তার জন্য আমি আর কি এডিট করি নাই, কিছু জায়গায় আমি রেখে দিয়েছি। এবং আপনারা হয়তো বা ফাতিহানুরের বেবি ডাকটা শুনেছেন। জি হ্যাঁ, সে হচ্ছে বেবি ডাকে আমাকে, আমি বুঝি না সে কেন আমাকে বেবি ডাকে, এবং তার ধারণা হচ্ছে আমি বেবি। সে আমাকে স্পষ্ট ভাষায় বলবে বেবি, ওটা দাও, এটা দাও, এটা সে এখন বলতে পারে। তো এখন যে জায়গাটা আপনারা দেখছেন, এই যে পানির যে মানে আর কি ও নড়াচড়া, এটা হচ্ছে গরম পানি। গরম বলতে খুব বেশি না, তবে সুইমিং করতে করতে একটা পর্যায়ে যদি আপনার মানে ঠান্ডা লেগে যায়, তখন আপনারা এখানে আসতে পারবেন, এই সুইমিংটাতে নামতে পারবেন। দেন হচ্ছে একটু গরম হয়ে দেন আবার হচ্ছে নর্মাল পানিতে যেয়ে সুইমিং করতে পারবেন। তো এটা আমার জন্য খুব পছন্দ হয়েছে, কারণ সিগালের এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে ফাতিহানুর যেহেতু ছোট বাচ্চা, ও তো সুইমিংয়ের নর্মাল পানিতে বেশিক্ষণ থাকার পর ও তো ঠান্ডা হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। আর আমরা যখন এসেছিলাম একটু বৃষ্টি হচ্ছিল, তো আমাদের জন্য একটু কষ্ট হয়ে যেত। ফাতিহানুরকে একটু পরপর গরম করে নিচ্ছিলাম, দেন আবার বারবার সুইমিং করাচ্ছিলাম। তো চলেন আমরা পুরা ভিডিওটা মন দিয়েই দেখি। এই যে ফাতিহা, ফাতিহা আপনি গোসল করবা? তুমি দিবা না? আপনি দিবা না? আসো আসো আসো, ও আমার সাথে ছাড়া নামবে না মুরাদ। যা, বাবা গোসল করছে, বাবা গোসল করছে, ওকে নিয়ে একটু ওদিকে যাও। চা ওয়াও, No, no. বলো। দিও না দিও না, ওইটা দিলে ও ভয় পাবে, ওটা দিও না। তো ফাতিহানুরের বাবার সাথে সুইমিং করছিল, আর আমি সেই সুযোগে দেখিয়ে দিচ্ছিলাম সিগালের বারবিকিউ যে জোনটা, সেই জোনটাতে এখানে হচ্ছে রাত্রে লাইভ মিউজিক এবং বারবিকিউ পার্টি শুরু হয়। তো আমরা তো অবশ্যই সেটাও শেয়ার করব আপনাদের সাথে, তারপরেও তখন তো রাত থাকবে, খুব ভালোভাবে দেখাতে পারবো না, তার জন্য দিনেও কিন্তু আমি একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখানে কিন্তু আরও হচ্ছে কিডস জোনটাও রয়েছে, এখানে এসে বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। তো আর কি এই সিগালের পাশেই আছে কক্স টুডে, আরও অনেক সুন্দর সুন্দর হোটেল আছে যেখানে সবাই খুব বেশি মজা করতে পারবে আসলে আর কি।
তো যাই হোক আমি এবং ফাতিহাও এখন সুইমিংয়ে নেমে যাব। তো দেখা যাক কেমন মজা করি মা আর মেয়েতে সুইমিং পুলে নেমে। এবং এই সময়টা ফাতিহা নূরের বাবা আমাদেরকে অনেক হেল্প করেছিল ভিডিও করার জন্য। তো ধন্যবাদ আপনাকে। হাই বাবা, হাই। এখানে হাত দাও, এটা ধরো। বাবু আব্বু, এই যে বাবা, পিছিয়ে যাও আস্তে আস্তে। হ্যাঁ বলো। যাও যাও যাও, আমি রানিং রাখছি, তুমি যাও। এটা কি বেশি পানি? দাঁড়া, ওয়েট। তো আমি তো আপনাদেরকে বলেছিলাম সিগার্লের একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে ওদের মানে ঠান্ডা পানির যেরকম কোল্ড ওয়াটার পুল আছে তেমন ওয়াটার বললে ভুল হবে, এটা হচ্ছে ওয়ার্ম ওয়াটার পুল। এটার জন্য হচ্ছে আমি ফাতিহা নূরকে একটু ওখান থেকে অনেকক্ষণ যখন ও কোল্ড ওয়াটারে গোসল করে এসেছে তখন কিন্তু আমি ওকে আবার নিয়ে এসেছি একটু গরম করে নেওয়ার জন্য। তো এটাতে আমি আরও মজা পাচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল পানি দিয়ে আমাকে মাসাজ করে দেওয়া হচ্ছে। কারণ এখানে যে পানি, গরম পানির যে মানে আর কি, যে এখন যে চারি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পানির, যেটা কি বলবো আর কি, আমি বুঝতে পারছি না এটাকে আমি আসলে কিভাবে এক্সপ্লেইন করব। তো যাই হোক, যেটাই আসছে না কেন চারি সাইড দিয়ে, এটা খুব মজা লাগছিল এবং আমি তো খুব মজা পাচ্ছিলাম, সেই সাথে ফাতিহা নূরও। তো ফাতিহা নূরের বাবাও আমাদের একটু ভিডিও নিচ্ছিল এবং আসলেই হঠাৎ করে যে এমন একটা প্ল্যান হওয়ার জন্য আমি তো ফাতিহা নূরের বাবার উপরে মহা খুশি। যাই হোক, আমরা অনেক মজা করেছি। তো সুইমিং পুল থেকে ওঠার পর আমরা একটু ফ্রেশ হয়ে আমরা একটু সি বিচের দিকে যাব। তো আমরা হচ্ছে সিগালেরই নিজস্ব সি বিচ আছে, ওখানে ওদের বসার জায়গাও আছে। তো আমরা ওখানেই যাব, আর এটা হচ্ছে ফ্রি। ওখানে বসতে গেলে আপনার এক্সট্রা পেমেন্ট করতে হবে না, কিছুই না, জাস্ট আপনি গেলেই বসতে পারবেন। এবং এটা হচ্ছে সিগালের সিকিউরিটি পারপাসেও ওখানে অনেক অনেক ফ্যাসিলিটিস আছে যেগুলো আপনারা নিতে পারবেন। তো আমরা হোটেল থেকে বের হয়ে যাব এবং রাস্তার ঠিক অপোজিটেই হচ্ছে সি বিচ সিগালের। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং ফাতিহা নূরও তো আছেই আর কি। আর এদিকে দেখেন ফাতিহা নূরের বাবা, আমরা আজকে সবাই ম্যাচিং করার চেষ্টা করেছি একটু জাস্ট যে মজা করব। আর এখানে আমরা মাত্র 3 জনই এসেছিলাম, আমাদের কেউ পরিচিত ছিল না। তারপরেও আপনারা তো জানেন ফাতিহা নূরের প্রতি আপনাদের যে ভালোবাসা, এটা কিন্তু আমি মাঝে মাঝে খুব বেশি মুগ্ধ হই। কারণ কিছু মানুষের না পাওয়া ভালোবাসাগুলা আপনারাই ফিল আপ করে দেন। আমরা যখন সি বিচে এসেছিলাম তখন আপনারা দেখতে পাবেন একজন মহিলা এবং একজন মহিলা বললে ভুল হবে, একজন আপু এবং একজন ভাইয়া হঠাৎ করে আমাকে এসে বলল, আপু আমি কি আপনার বেবিটার সাথে একটু ছবি তুলতে পারি? তো আমি বললাম অফকোর্স, কেন পারবেন না। তো এগুলা হচ্ছে আপনাদের জাস্ট ভালোবাসা। আমি আসলে এই ভালোবাসাগুলোকে, আমি বললাম না কিছু মানুষের না পাওয়া ভালোবাসা আছে, ওগুলো আসলে আমি আর তোয়াক্কাই করি না। তো যাই হোক, আমি আর ফাতিহা নূর আমরা সিগারেটের ছাতা নিচে বসেছিলাম এবং খুব মজা পাচ্ছিলাম। আর আমরা যখন এসেছি তখন কেবল জোয়ারটা হচ্ছিল আর কি, জোয়ার বলতে সমুদ্রে তখন পানিটা বাড়বে। তো যাই হোক, আমি আর ফাতিহা বসে খুব মজা করছিলাম এবং ফাতিহা নামার চেষ্টা করছিল বারবার, কিন্তু আমি চাচ্ছিলাম না যে ও একটু মানে, যেহেতু আজকে সুইমিং পুলে ও প্রথম গোসল করেছে, তো আমি চাচ্ছিলামই না যে ও নামুক এবং ওর কোনো ঠান্ডা লাগুক। আঙ্কেল, এই যে বাবা এই যে পাশে ওই যে বাবা আছে, ভালো আছে।
পায়ের নিচে বালু কমে যায় তো তখনও ভয় পায়। এদিকে তাকাও, এদিকে। তো মা আর মেয়ের এই সুন্দর মুহূর্তটাকে আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তারপরেও আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আসলে কক্সবাজার আমি নেটওয়ার্কের এত প্রবলেম ছিল যে আমি আসলে ভিডিও আপলোড এডিটও করতে পারি নাই, তার জন্যই আর কি। তো তার জন্য আমি আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই জুতা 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 ফাতিহার জুতা চলে গেল, ফাতিহার জুতা চলে গেল, ফাতিহার জুতা। এটা নিয়ে তুমি বসো এখানে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আসতেছে আসতেছে। তো আমরা অনেক মজা করছিলাম, কারণ একটু পর পর এসে সমুদ্রের পানি আমাদেরকে ভিজিয়ে দিয়ে যাচ্ছিল, এবং এই বিষয়টা আমার তো অনেক ভালো লাগছিল, সাথে ফাতিহা নূরেরও। তো আমরা তো আরও অনেক মজা করব, আর সেই মজাগুলো তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সারাদিনের ঘোরাঘুরির পর আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি। তো আর কি, ফাতিহা নূরও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, আর আমিও বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এম ফ্যামিলি ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।